তো গাইজ আজ তাড়াতাড়ি বাড়ি যাবো বলে নিজের কাজটা তাড়াতাড়ি শেষ করে অফিস থেকে বার হয়ে গেছিলাম। এমনি কোনো কাজ ছিল না, তাও যা কাজ ছিল সেই কাজটা তাড়াতাড়ি থেকে বার হয়ে গেলাম। কিন্তু স্টেশনে এসেই দেখি যে আমাদের লাইনে, মানে আমি যেখানে যাব ক্যানিং লাইনে, সেকেন্ড লাইনে ট্রেনের প্রবলেম। তো সেই জন্য বসেই আছি, দেখি কখন ট্রেন আসে। আপ লাইনে ঠিকই যাচ্ছে কিন্তু ডাউন লাইনে যাচ্ছে না। শুধু ক্যানিং লাইনে, সব লাইনে একদম সমস্যা হচ্ছে। উপরে দেখা পাচ্ছ আমার মতন কত প্যাসেঞ্জার, নিচেও অনেক রকম প্যাসেঞ্জার, অনেক রকম প্যাসেঞ্জার, মানে বুঝতেও পারছো কি কোনটা বলতে চাচ্ছি। এই সাইডে ওই সাইডে সব দিকেই প্রায় প্যাসেঞ্জার অনেক হয়ে রয়েছে। তো প্রায় 1 ঘন্টা হয়ে গেল, 1.5 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা মতো হয়ে গেল, তারপরে আমার ট্রেনই আসছেই না। বিরক্ত এক জায়গায় চুপ করে বসেই আছে। তারপরে দেখা গেল যে এই যে একটা ট্রেন ঢুকছে, কিন্তু ভাগ্য ভুল বশত ট্রেনটা আমাদের কেউ ঠিক জানি না। তাই দেখতে রইলাম কখন ট্রেন আসবে, কি ট্রেন যাচ্ছে। দেখলাম যে না, এটাও আমার ট্রেন নয়। তাই আবারও আমরা মন দুঃখ করে বসে রইলাম, দেখা যায় কখন ট্রেন আসে। তাই দেখো কি মানে মুখটাই। তো এই আমাদের ট্রেন না দেখে আমি একটু দেখলাম নিজেকে কেমন লাগছে, তো নিজের বড় বানানো বানানো লাগছে। তাই মানে শেষমেশ কী করবো, আর বানাবে থাক, বানাবে মনে হোক। তো সেখানে আর খানিক ওয়েট করার পরে দেখলাম যে আবার ট্রেন আসছে। তো খানিক দেখার পরে দেখলাম যে এটা আমার ট্রেন না, ঠিক আছে এই পর্যন্ত থাক, তাহলে আজ লাইক ভিডিও লাইক।